হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো। রোজই তোমাদের সামনে আমি নতুন নতুন ডিশ নিয়ে আসছি, রেসিপিগুলো তোমাদের দেখাচ্ছি। হয়তো তোমাদের ভালো লাগছে রেসিপিগুলো। আজ আর কোনো রেসিপি নিয়ে আমি আসিনি। আজ একটা এমন হোম রেমেডি নিয়ে এসেছি যেটা আজকের দিনে আমাদের খুবই প্রয়োজন। আসলে যেটার সাথে আমরা প্রতিনিয়ত লড়ে চলেছি, কোভিড-19 বা করোনা ভাইরাস, তার জন্য যেটা খুব দরকার এখন আমাদের ইমিউনিটি আমাদের বাড়ানো। যে থেকে কোভিড-19 এসছে সে থেকেই আমরা শুনে আসছি যে আমাদের ইমিউনিটিটাকে বাড়াতে। ইমিউনিটি বাড়ানোর জন্য বিভিন্ন রকম এখন প্রসেস রয়েছে। তার মধ্যে একটা খুব ভালো বাড়িতেই বানানো যায়, সেটা হচ্ছে কাঢ়া। কাঢ়া কনসেপ্টটা আসলে পুরোপুরি নন বেঙ্গলি। এটা আমাদের বেঙ্গলিদের মধ্যে একেবারেই প্রচলন নেই। তবে নন বেঙ্গলিদের মধ্যে এই কাঢ়া কনসেপ্টটা শুধু করোনার জন্য না, ওদের মধ্যে এটা রয়েছে কনসেপ্টটা। তো কাঢ়া যেটা, সেটা বিভিন্ন আমাদের রান্নাঘরে যে সমস্ত স্পাইসেস রয়েছে সেগুলো দিয়েই বানানো যায়। হয়তো এতদিনে তোমরা অনেকেই জেনে গেছো কাঢ়া কীভাবে বানাতে হয়। তাও আমি যেভাবে কাঢ়া বানাই সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, কারণ অনেকেই হয়তো এখনো অবধি জানে না কাঢ়া কী বা কাঢ়া খেলে কি হয়। তো সেই ব্যাপারে বলে রাখি, এখন সিজনাল চেঞ্জের জন্য আমাদের গায়ে হাত পায়ে ব্যথা, সর্দি, কাশি, জ্বর, বিভিন্ন রকম এগুলো হয়েই থাকছে সবার। প্রত্যেকটাই কোভিড-19-এর সিমটমস। তো এগুলোর মধ্যে কোনো একটাই আমাদের হলে আমাদের ভীষণ প্যানিক হয়ে যাচ্ছে যে এটা আমি কি করোনা পজিটিভ বা এই ধরনের ভয় চলে আসছে। তো সেখান থেকে এই কাঢ়া খেলে আমাদের ইমিউনিটিটা বুস্ট আপ হবে। এটা খুব ভালো ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করবে। আর আমরা এখন আনলক সিচুয়েশানে সবাই অফিস যাচ্ছি, বাইরে যাচ্ছি, বিভিন্ন কাজে নিত্য প্রয়োজনে আমাদের বাইরে যেতে হচ্ছে। তো তাদের তো অবশ্যই খাওয়া উচিত, এছাড়া যারা বাড়িতে রয়েছে তাদেরও খাওয়া উচিত, আর বাচ্চাদেরও অল্প অল্প দেওয়া যেতে পারে। কিভাবে কাঢ়া বানাচ্ছি চলো দেখে নিই। কাঢ়া বানানোর জন্য আদা, হলুদ আর তুলসী পাতা বাদে সমস্ত এই মশলাগুলোকে হাফ ক্রাশ করে নিতে হবে। তো আমি এখানে মশলাগুলোকে হাফ ক্রাশ করে নিচ্ছি। কিন্তু কাঢ়া খেলে শরীরে আমাদের খুব হিট তৈরি হয়, খুব গরম করে দেয় শরীর। যদি খুব গরম হয়ে যাচ্ছে তাহলে তোমরা এটাকে হাফ ক্রাশ করবে না, এটাকে এই মশলাগুলোকে গোটাই অ্যাড করো, তাহলে এটা অনেক লাইট তৈরি হবে। একজনের জন্য কাঢ়া বানানোর জন্য সেম কোয়ান্টিটিতে 2 কাপ জল নিতে হবে এবং 2 কাপ জলটাকে ফুটিয়ে 1 কাপে পরিণত করতে হবে। তো কাঢ়াতে তোমরা চাইলে হানি অ্যাড করতে পারো, গুড় অ্যাড করতে পারো। হানি অ্যাড করলে কাঢ়াটা ছেঁকে নেওয়ার পরে তখনই কাপের মধ্যে অ্যাড করো। আমি এখানে গুড় অ্যাড করছি, তাই এই প্যানের মধ্যেই দিয়ে দিলাম। তো কাঢ়া আমার রেডি। এবার আমি এটা সিপ করে করে খাবো। তো তোমরাও এটা দিনে 1বার কি 2বার খেতে পারো।
খেয়ে দেখে যদি কিছু কাজ হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আসলে করোনা ভাইরাসের জন্য এখনও আমাদের না আছে কোনো ওষুধ, না আছে কোনো ভ্যাকসিন। তো আমাদের এই ধরনের হোম রেমেডিসগুলোই ট্রাই করে যেতে হবে, বাঁচার জন্য এইভাবেই লড়াই করে যেতে হবে যদি কিছু কাজ করে। আর এটা খেতেও টেস্ট ওয়াইজ খুব একটা খারাপ হয় না, ভালোই হয়। তো টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য তোমরা এর সাথে কেসার অ্যাড করে দিতে পারো। তো আজ এই অবধি, গুড বাই। আবার আমি আসছি নতুন ভিডিও নিয়ে, তোমরা ততক্ষণ আমার সঙ্গে থেকো। সবাই ভালো থাকবে, আর বং লাইভ সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে দাও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইক করো, শেয়ার করো।